চুমকি জানো, এই দেখো তোমার জন্য একটা জিনিস এনেছি। দেখো কি? দেখো দেখো দেখো। কি বলবা তো? দেখো দেখো, খোলো খোলো, খুললে বুঝতে পারবে। এত বড় কি এটা? একটা ভালো গিফট এনেছি তোমার জন্য। গিফট? কি বলো তো, খুলবো? কি গো? খোলো খোলো। ভিডিও করছো? আনবক্সিং ভিডিও না? ফোন? ইয়েস। দেখো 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 দেখো। দেখাওনি আমাকে। আরে আইকিউ আইকিউ ভিভোর। তোমাকে বলোনি যে ফোন কিনছো? কিভাবে খুলবো এটাকে? কি কি আছে দেখো এর মধ্যে। কি দারুণ ফোনটা। ভালো। সুন্দর। দেখি কি কি দিয়েছে। কখন করলে তুমি এসব? তুমি তো কিছু জানাওনি আমাকে। ফোনটা ডিস্টার্ব করছিল, এটা ঠিক কথাই, কিন্তু তাও তো জানাওনি। সকালবেলা দিয়ে দাও। এটা কি? এটা চার্জার পিন, এটা ব্যাক কভার। এই যে ফোনটা, ফোনের কন্ট্রাস্টটা খুব সুন্দর। ইয়ে করো, দারুণ লাগছে। থ্যাংক ইউ।